I will share the definition of teaching, but actually we have to deal with extension teaching. Extension teaching is somewhat different from our regular teaching practice. Extension teaching ta kemon. Classification of extension teaching according to use and form. Two types of classification amra describe korbo. Tar moddhe classification of extension teaching methods according to use. This part is important than according to form. Most of the time during exam, you will face this question according to use and type of contact. So first, I will discuss this one. Then maybe in the other classes, we'll discuss about few methods. Two is individual and one is group method. But some other parts or some other methods will be discussed by another teacher. I do not know already, maybe they introduced or not. I'm not sure, but this should be started from the definition and the classification. Then the other teachers can follow rest of the part. See, teaching niye amra ashole ki mean kori, teaching er onek gulo mone rakhar jonno teaching take nana bhabe nana jon bibhinno bhabe shongayito koreche. Eta just ekta etake mnemonics bole onek shomoy, tobe oi bhabe porar jonno na, should have the idea that our journal teaching process should be timely. Teaching process should have evaluation. During teaching process, one should provide accurate information, and those information should be presented clearly. High level of knowledge. During teaching process, the teacher should have high knowledge on particular content. Otherwise, he or she might not provide a good impression with the learners. And the teacher should have impressive personality. Ita amra bujhi, throughout your academic career, you talk to many teachers from your primary to secondary and the tertiary level, and rest of your life you will meet many types of teachers. So of course you need a very good teacher who have impressive personality and can conduct learning process interesting. The teaching, during teaching, those information should be clearly presented, and the delivery of information should be clear. অনেক সময় দেখো যে শিক্ষকরা অনেক কিছু জানে কিন্তু ঠিক বুঝাতে পারে না, অনেক কমপ্লেক্স একটা কমপ্লেক্স কোন টপিককে যদি একজন শিক্ষক সহজভাবে পড়াতে পারেন, ডেলিভারিটা যদি সুন্দর হয় তাহলে সহজে বোঝা যায়। বাট ডেলিভারি প্রেজেন্টেশন তো যদি ভালো না হয়, হয়তো শিক্ষক ভালো জানেন কিন্তু ডেলিভারির স্টাইলটা খারাপ হওয়ার কারণে অনেক সময় স্টুডেন্টরা বুঝতে পারে না। সো নিট ডেলিভারি ইজ অ্যান ইম্পর্টেন্ট ইন টিচিং প্রসেস। অ্যান্ড গ্রুপ ডিনামিক্স, a teacher should understand group dynamics, how to deal with a group. Group learning এর জন্য এটা বেশি important. Individual learning আমরা কমই পাই, সেই জিনিসগুলো আমরা আস্তে আস্তে ব্যাখ্যা করব যে extension teaching এই জিনিসগুলো কেমন করে আসে। teaching কে অনেক সময় দেখো এখানে teaching এর কিছু কথা তুলে ধরা হয়েছে, T for timely, E for like this. Similarly teacher এর জন্য বলা হয়েছে terrific. T for terrific. Terrific বলতে তোমরা আসলে কি পজিটিভ সেন্স ক্যারি করো নাকি নেগেটিভ? নেগেটিভ, বাট ইট ইজ অ্যাকচুয়ালি ইট শুড বি পজিটিভ। টেরিফিক মিন্স ওন্ডারিং, এক্সট্রিমলি গুড। টেরিফিক, হি ইজ টেরিফিক। আমরা যদি বলি আবার হরিফিক, নট দ্যাট, টেরিফিকটাকে এখানে পজিটিভ সেন্স ক্যারি করেছে, এখানে বলা হয়েছে ওন্ডারফুল আর এক্সট্রিমলি গুড, এরকম সেন্স এখানে বুঝানো হয়েছে। দেন ই ফর এনার্জেটিক, অ্যাবল, চিয়ারফুল। একজন শিক্ষক যদি মনমরা হয়ে ক্লাসে আসে, স্বাভাবিকভাবে তার কন্টেন্ট যত ইন্টারেস্টিং হোক না কেন ভালো লাগবে না। হার্ড ওয়ার্কিং, অবশ্যই তাকে হার্ড ওয়ার্ক করতে হবে, এবং ভালোভাবে বোঝানোর জন্য অনেক সময় তার প্র্যাকটিস সেশন লাগবে যে কিভাবে একটা কন্টেন্টকে সাজিয়ে নিলে স্টুডেন্টরা ভালো বুঝতে পারবে। এনথুসিয়াস্টিক, মানে খুবই উইলিং, এগারলি উইলিং।
তোমাদের প্রতি আগ্রহী হবে, লার্নার ওরিয়েন্টেড হবে, রিমার্কেবল, রিমার্কেবলি গুড। তো সবগুলো আসলে পজিটিভ সেন্স ক্যারি করছে এখানে। এগুলো মুখস্থ করার কিছু না, বাট টু শেয়ার হাউ শুড বি দ্য টিচিং প্রসেস অ্যান্ড হাউ এ টিচার শুড অ্যাক্ট উইথ দ্য স্টুডেন্টস। নাও দ্য মিনিং অর ডেফিনেশন, হোয়াট ইজ টিচিং? টিচিং carefully notice that it teaching, teach and ing form, it's the process, the action of a person who teaches or instructs, the profession of a teacher. Very simple, the profession of a teacher. This is the process of carrying out those activities that stimulate and guide learning activity. Stimulate and guide learning activity. পড়াশোনাটাকে তোমার স্টিমুলেট করবে, গাইড করবে, পড়িয়ে দেবে না। কিন্তু এই জিনিসটা আমরা প্রায়শই ভুল করে থাকি, পার্টিকুলারলি টার্শিয়ারি লেভেলে, অর্থাৎ হায়ার এডুকেশন বা ইউনিভার্সিটি টিচিং এর কথা যদি আমরা চিন্তা করি, তাহলে অনেকে যদি আমরা ভেবে থাকি যে টিচার আমাকে পড়িয়ে দিবে, দিস ইজ রিলেটিভলি রং কনসেপ্ট। ইউনিভার্সিটি টিচিং এ কিন্তু তোমাকে টিচার স্টিমুলেট করবে, হয়তো কিছু রেফারেন্স দিবে, গাইড করবে বা কোন জিনিসগুলো পড়তে হবে সেটা বলে দিবে। এবং এমনটা না যে তুমি থেকে গেলে হেল্প করবে না, অবশ্যই তুমি যখন কোনো কিছু বুঝতে পারবে না, তোমার তুমি ইন্টারঅ্যাক্ট করবে টিচারের সাথে, তোমাকে টিচার তোমার গাইড করবে বা প্রয়োজনীয় রেফারেন্স বিষয়ে তোমাকে একটা লিঙ্ক দিয়ে দিবে, যে তুমি এখানে গেলে অনেক ম্যাটেরিয়ালস পাবে, সেখান থেকে তুমি তোমার নলেজের থার্স্ট, হ্যাঁ, জ্ঞানের তৃষ্ণা, সেই অনুযায়ী তুমি গ্র্যাব করবে, ম্যাটেরিয়াল থেকে তুমি নিতে থাকবে। তো সেটা বলেছে যে এমন কিছু অ্যাক্টিভিটিস, এটা একটা প্রসেস যেখানে এমন কিছু অ্যাক্টিভিটিস করা হয় যেটাতে করে লার্নিং এর যে একটা স্টিমুলেশন দরকার, উদ্দীপনা দরকার, সেটা পাবে। মানে লার্নাররা টিচারের কাছ থেকে উদ্দীপনা পাবে, গাইডলাইন পাবে লার্নিং অ্যাক্টিভিটিস এর জন্য। আর আমরা বাংলাদেশে অনেকটা, মানে ছোটবেলা থেকে যেহেতু প্রাইমারি টিচিং থেকে আমরা খুব ফিডিং হ্যাবিট, মানে একেবারে খাবার রেডি করে খাইয়ে দেওয়ার মতো ওরকম কনসেপ্ট থেকে আমাদের একটু বের হয়ে আসলে সুবিধা হয় উভয় পক্ষের জন্য। আদারওয়াইজ টিচার যা শিখায় ছেলেমেয়েরা শুধু তাই শিখে। টিচার সবসময়, ওয়ালাইকুম আসসালাম ম্যাম, একটু প্রবলেম হইছে, এই হচ্ছে কাজী, এটা কি কন্টিনিউ করবে, ইমপ্রুভমেন্ট বলো, চেঞ্জ বলো, এটা চলতেই থাকে, এটা সব জায়গায়, সব টিচিং এ কি হয়, আপডেটেড হয়, স্টাইল চেঞ্জ হয়। আমরা যেমন এখন অনলাইনে করছি, কিছুদিন পর হয়তো আরো ভেরিয়েশন আসবে, যেখানে সেখানে বসে তুমি ক্লাস করবা, তো এরকম কি প্রসেসটা কন্টিনিউ করবে এবং পারপাসফুল ডিরেকশন দিবে, তোমার লার্নিং এর ম্যানেজমেন্ট করবে, লার্নিংটা কত এফিশিয়েন্ট হবে সেই ব্যাপারে কাজ করবে। Now, what is extension teaching? আমরা এতক্ষণ বললাম টিচিং, এক্সটেনশন টিচিংটা একটু আলাদা। এক্সটেনশনিস্টরা ফার্মারকে নিয়ে ডিল করে, ফার্মার এবং ফর্মাল যে একাডেমিক যে স্টুডেন্টস তারা কিন্তু আলাদা ক্যারেক্টার বেয়ার করে। তুমি যেমন চাচ্ছ যে আফটার 4 years অফ ইউর এডুকেশন ইউ উইল গেট এ ডিপ্লোমা ডিগ্রি, কিন্তু কৃষকদেরকে পড়াইতে গেলে কৃষকদের জন্য কিন্তু পারপাসটা এরকম না যে কৃষককে আমি অনেক কিছু শিখাই আর তাকে একটা ডিগ্রি অ্যাওয়ার্ড করব, বিষয়টা এরকম না। কাজেই তাদেরকে মানে আমরা বলছি এক্সটেনশন টিচিং, একটু খেয়াল করো, দেখো ছবি দেখা যাচ্ছে একটা, জি ম্যাম, এরকম কোন টিচিং মেথডের এনভায়রনমেন্টে তোমাদের যাওয়ার সুযোগ হয়েছে কিনা আমি জানি না, তবে আমরা তোমাদেরকে লেভেল 3 তে একটা ট্রিপের ব্যবস্থা আছে এবং লেভেল 4 এ তোমাদেরকে আমরা ফিল্ডে নিয়ে যাই 7 দিনের জন্য, এক্সটেনশন ফিল্ড ট্রিপ নামে পরিচিত। এই ছবিটা নেওয়া একটা হচ্ছে ফার্মার ফিল্ড স্কুল থেকে, ফার্মার ফিল্ড স্কুলও একটা এক্সটেনশন টিচিং এর মধ্যে গ্রুপ টেকনিকের একটা, হ্যাঁ, এখানে এই গ্রুপ অফ ফার্মারকে এক্সটেনশন টিচিং এর একটা বিশেষ পদ্ধতি সেটা ফলো করে তাদেরকে শেখানো হচ্ছে, আইপিএম এর কলাকৌশলগুলো সম্পর্কে তাদেরকে জানানো হয় ফার্মার ফিল্ড স্কুলে। এখানে শেখানো হচ্ছে, হাতে কলমে শেখানো হচ্ছে ফার্মারকে, জার্মিনেশন টেস্ট এখানে করিয়ে দেখানো হচ্ছে। আচ্ছা, তাহলে আলটিমেট উদ্দেশ্য কি, হোয়াট ইজ দ্য আলটিমেট পারপাস অফ এক্সটেনশন টিচিং?
not to inform but to transform. I made it bold, not merely to inform but to transform the people. Manush ki ki poriborton kore ki chimpanzee ta na chimpanzee koranor moto transformation na ei transformation hote hobe tar behavior e manusher behavior e change anbe positive change anbe to transform the rural people to bring about the desired change in their behavior manuske udbuddho kora ebong tader agricultural practice related je behavior shegloke change kora hocche extension teaching er ekta uddeshyo dekho farmer er farmer hasche farmer ekta technology notun she shikheche ebong seta she byabohar korche ekhon method ki prothome dekhlam teaching ki then we discussed what is extension teaching then we mentioned what should be the purpose of extension teaching now what are the extension teaching methods major strategies tools techniques or styles extension teaching er method sheguloi jeigulo amra mool strategy hishebe byabohar kore thaki je poddhati gulo sheguloi hocche extension er teaching method the methods of extending new knowledge skill to the rural people by drawing their attention arousing their interest to new practice jate kore manush notun practice e nite satchhondo bodh kore agroho feel kore interested feel kore etai ei jonno je method gulo byabohar kora hoy shegloi hocche teaching er method extension teaching method কি করবে বিহেভিয়ারাল চেঞ্জ করবে যেটা আমরা পারপাসে বলেছি দিস মেথডস হেল্প ইন মেকিং বিহেভিয়ারাল চেঞ্জেস অ্যামং রুরাল পিপল চেঞ্জেস ইন নলেজ স্কিলস এন্ড আন্ডারস্ট্যান্ডিং এটাকে এখানে ইলাবোরেট করে ভেঙে বলা হয়েছে চেঞ্জেস ইন নলেজ এন্ড আন্ডারস্ট্যান্ডিং স্কিলস এন্ড অ্যাবিলিটিস অ্যাটিটিউডস ফিলিংস ইন্টারেস্ট এন্ড অ্যাকচুয়াল প্র্যাকটিসেস অফ দ্য টেকনোলজি তাহলে এক্সটেনশন টিচিং এর উদ্দেশ্য হলো মোটিভেট করা উদ্বুদ্ধ করা যাতে করে নতুন টেকনোলজি গুলো গ্রহণ করে আর এক্সটেনশন টিচিং মেথডস এর উদ্দেশ্য হলো এই মেথডস গুলো লার্নিংটাকে আরো ইন্টারেস্টিং করবে ফার্মারকে আন্ডারস্ট্যান্ডেবল পজিশনে নিয়ে আসবে তাদের স্কিল অ্যাবিলিটিস বাড়াতে উদ্বুদ্ধ করবে এই জায়গাটা হাইলাইট আমি আন্ডারলাইন করে দিয়েছি দিস আর ইম্পর্টেন্ট পার্টস সো ইউ ডু নট নিড টু মেমোরাইজ এভরি ওয়ার্ড ফর ওয়ার্ড সেন্টেন্সেস ফার্স্ট ইউ আন্ডারস্ট্যান্ড দেন ট্রাই টু ইনক্লুড দিস হোয়াট ইজ অ্যাকচুয়ালি extension teaching methods and what should be the result of using extension teaching method karo jodi kono gist janar thake amake ektu bolo amra etokkhon dekhechi teaching ta ki extension teaching methods ki ar extension teaching method byabohar kore ki output paoa jabe ba purpose ki howa uchit এই এতটুকুর মধ্যে কনফিউশন থাকলে একটু বলো এনি কমেন্ট নাকি প্রসিড করবো কেউ একটু রেসপন্ড করো আমি প্রসিড করেন হ্যাঁ বুঝতে পারছি প্রসিড করো আচ্ছা ঠিক আছে এখন দেখো ক্লাসিফিকেশন অফ এক্সটেনশন টিচিং মেথডস অ্যাকর্ডিং টু ইউজ এন্ড নেচার অফ কন্টাক্ট এটা রেস্ট অফ দা এক্সটেনশন ক্লাস রেস্ট অফ দা কোর্সেস এটা থাকবে এটা পরীক্ষায় থাকবে বা থাকে প্লাস এটা থেকে এক্সাম্পল তোমার যে কোনো সময় লাগবে ফার্স্ট ওয়ান হচ্ছে ইন্ডিভিজুয়াল কন্টাক্ট মেথড হোয়েন দিস ইন্ডিভিজুয়াল কন্টাক্ট মেথড প্রোভাইড অপরচুনিটিস ফর ফেস টু ফেস অর পার্সন টু পার্সন কন্টাক্ট বিটুইন রুরাল পিপল অ্যান্ড এক্সটেনশন এজেন্ট সোজা বাংলায় যদি বলি প্রাইভেট পড়ানো হ্যাঁ একজন টিচার একজন স্টুডেন্ট One extension agent will meet one farmer. This situation defines the individual contact method. এখন সেটা কিন্তু বিভিন্ন জায়গায় হতে পারে এই এক্সটেনশন ওয়ার্কার ফার্মারের বাড়িতে গিয়ে ফার্মারের সাথে দেখা করতে পারে
ফার্মারের ফার্মে গিয়ে ফার্মারের সাথে দেখা করতে পারে, ফার্মার অফিসে গিয়ে এক্সটেনশন ওয়ার্কারের সাথেও দেখা করতে পারে। বা সিচুয়েশনটা হচ্ছে সাধারণত আমরা বলছি ফেস টু ফেস, এখনকার দিনে ইট হ্যাজ চেঞ্জড। হ্যাঁ, সামটাইমস দে টক ওভার টেলিফোন আর মোবাইল ফোন, ওভার ফোনে যখন কথা বলে তখন তো পার্সন টু পার্সন দেখা হয় না। বাট একজন ইন্ডিভিজুয়াল এক্সটেনশন ওয়ার্কার কমিউনিকেট উইথ ওয়ান ফার্মার ওভার টেলিফোন আর মোবাইল ফোন, ইট ইজ পসিবল ইন টুডেজ সিচুয়েশন। তাহলে এটাই হচ্ছে ইন্ডিভিজুয়াল কন্ট্যাক্ট মেথড। ইন্ডিভিজুয়াল কন্ট্যাক্ট মেথডের সুবিধা আর অসুবিধাগুলো আমরা আলাদা করে পড়ব, কিন্তু এখানেই একটু জেনে রাখা ভালো রিলিভেন্ট, সেটা হচ্ছে এগ্রিকালচার কিন্তু কঠিন একটা কাজ। কঠিন বলতে এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিস এর সাথে কি কি জড়িত, সিজন জড়িত, ওয়েদার জড়িত, তারপর তোমার জিওগ্রাফিক্যাল লোকেশন জড়িত, তারপর ক্লাইমেটিক চেঞ্জ জড়িত, অনেক কিছু। এবং একটা ফার্মার ল্যান্ড এরিয়া তার পাশের ফার্মারের ল্যান্ড এরিয়া থেকে সয়েল ফার্টিলিটি ভ্যারি করতে পারে, সয়েল কোয়ালিটি ভ্যারি করতে পারে, কাজে প্রচুর ভেরিয়েশনস, দেয়ার আর মেনি মেনি ভেরিয়েশনস অ্যান্ড সেন্সিটিভিটি রিগার্ডিং এগ্রিকালচারাল প্র্যাকটিসেস। দিস ইজ হোয়াই এ সিঙ্গেল ফার্মার ওয়ান্টস টু মিট উইথ এক্সটেনশন ওয়ার্কার অ্যান্ড ট্রাই টু টক পার্সোনালি। সে নিজে নিজের সমস্যাগুলো নিয়ে কথা বলতে চায় একজন এক্সটেনশন ওয়ার্কারের সাথে। সবাই চায় আমার সাথে একটু আলাদা করে আসেন, আমার জমিটা একটু দেখেন, আমার ক্ষেতে এই এই সমস্যা হয়েছে। হ্যাঁ, একজন ফার্মার কিন্তু চায় যে স্যারেরা এসে আমার জমিটা দেখুক, আমার সাথে কথা বলুক। বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা সম্ভব হয় কম, কারণ আমাদের এক্সটেনশন ওয়ার্কারের সংখ্যা কম, ফার্মারের সংখ্যা বেশি। সহজে করা যায়, ধরো এক ফোক মিডিয়া ইউজ করে, আমি আজকের ক্লাসে আছে, নেক্সট ক্লাসে না থাকলে এটা আমরা ডিটেইল করব। দেখো মাস কন্ট্যাক্ট মেথডের এক্সাম্পল গুলো দেখো, আমি শেষেরটা আগে আসছি। জেনারেল পাবলিক মিটিং, পাবলিক মিটিং এ কত লোক থাকতে পারে, 100, 150, 200, 500, অনেক লোক থাকতে পারে, সেই জন্য এটাকে মাস কন্ট্যাক্ট মেথডে লেখা হয়েছে। এক্সিবিশন, প্রদর্শনী, অনেক লোক এসে প্রদর্শনীতে দেখবে, একটা অ্যাওয়ারনেস এবং নলেজ নিয়ে বাড়ি ফিরবে, তারপর সেটার সম্পর্কে আগ্রহী হলে পার্সোনাল কন্ট্যাক্ট করবে এক্সটেনশন এক্সটেনশন ওয়ার্কারের সাথে। এগ্রিকালচারাল ফেয়ার সিমিলার, নিউজ পেপার, লিফলেট, ফোল্ডার, তোমরা কোচিং করেছো যারা ইউনিভার্সিটি ভর্তি, দেখবা যে লিফলেট দেয়, সার্কুলার লেটার, কিছু কিছু লেটার আছে এক্সটেনশন অফিস থেকে পার্টিকুলার প্রোগ্রেসিভ ফার্মার বা খামারিদের মাধ্যমে এইটা দিয়ে দেওয়া হয়। কাছাকাছি কনসেপ্ট হচ্ছে নিউজ লেটার, বুলেটিন, বুকলেট মানে ছোট বই, চটি বই, তারপর যে ম্যাগাজিন, পোস্টার। পোস্টারটা কেন মাস মেথড, পোস্টার ধরো তুমি রাস্তায় লাগিয়ে রেখেছো, অনেক লোক দেখবে, হ্যাঁ অনেক লোক দেখবে, এই জন্য এটা মাস মেথড। ক্যাম্পেইন, ক্যাম্পেইন করা, হ্যাঁ বিশাল লোক নিয়ে, জনবহর নিয়ে, 100-150 ফার্মার নিয়ে তুমি একটা ক্যাম্পেইন করছো, হ্যাঁ ট্রাকে করে, 3-4টা ট্রাক বা ছোট গাড়ি এরকম করে নিয়েও ক্যাম্পেইন করা যায়। ক্যাম্পেইনেরও বিভিন্ন ফর্ম আছে, এটার কাজ হচ্ছে অনেক মানুষকে জানানো, এই জন্য হচ্ছে এটা মাস মেথডের একটা এক্সাম্পল। রেডিও প্রোগ্রাম, টেলিভিশন প্রোগ্রাম, ইন্টারনেট, এগুলো যখন তুমি মাস আকারে যখন টেলিভিশন রেডিওতে প্রোগ্রামগুলো ইন্টারনেটে দিবা, অনেক লোক দেখবে, এই জন্য এগুলোকে এখানে এক্সাম্পলগুলো এখানে সেট করা হয়েছে। গ্রুপ মেথডের মধ্যে আছে গ্রুপ মিটিং, আমি 2 নাম্বারটা একটু রাউন্ড করে দিয়েছি, এটা বোঝানোর বিষয় আছে, আজকের ক্লাসটা এটা পারমিট করবে না, আমরা নেক্সট ক্লাসে এটা নিয়ে আলাপ করব। গ্রুপ মিটিং, মেথড ডেমনস্ট্রেশন, এই মেথড ডেমনস্ট্রেশন এবং রেজাল্ট ডেমনস্ট্রেশন, এই দুটো কনসেপ্ট নিয়ে আলাদা তোমার ক্লাসই হবে, তবে সামনের ক্লাসে আমি হিন্ট দিয়ে দিব। লেকচার, রেজাল্ট বলতে কি বলো,
রেজাল্ট বলতে কি ম্যাম এটা হয়ে গেছে আমাদের মানে হয়েছে আমাদেরকে আচ্ছা এটা হয়ে গেছে আগেই হয়ে গেছে তাই তো জি ম্যাম বুঝতে পারার কথা তোমাদের জি ম্যাম জি ম্যাম আচ্ছা তারপরে যদি দুই একজনের কনফিউশন থাকে আমি দূর করব কিন্তু এখন আমি ঘড়ির দিকে তাকায় আছি 5 মিনিট আছে আর একটা ক্লাসের একটা ক্লাসে তোমরা অনেক ডিস্টার্ব পাইলে আজকে আমি চাচ্ছি না নেক্সট ক্লাসটা ডিস্টার্ব হোক ঠিক আছে এই দুটো নিয়ে আমি শর্ট করে বোঝার উপযোগী করে আরো ক্লিয়ার মনে রাখার মতো করে আগামী ক্লাসে বলে দেব এইজন্য আমি রাউন্ড করেই রেখেছি যে এই দুটো তোমাদেরকে বুঝাইতে হবে লেকচার ট্রেনিং এগুলোতে গ্রুপ গ্রুপ করে ট্রেনিং দেওয়া হয় মোটিভেশনাল ট্যুর ফিল্ড ট্রিপ এগুলোতে যেমন ধরো ফিল্ড ট্রিপ থাকে হতে পারে 40 জন কৃষককে নিয়ে আমরা একটা মোটিভেশনাল ট্যুর করলাম যে একজন মাশরুমের খামার করেছে আমরা কৃষককে মাশরুমের খামার করার জন্য উদ্বুদ্ধ করে একটা ট্রেনিং অর্গানাইজ করতে পারি সেখান থেকে তাদেরকে নিয়ে একটা মোটিভেশনাল ট্রিপ দিয়ে আসতে পারি যে হ্যাঁ অমুক ফার্মার করেছে চলেন আমরা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি তো দেখো সবগুলো কিন্তু আলাপ করা হচ্ছে এক্সটেনশন টিচিং মেথড হিসেবে মানে কি এই সমস্ত মেজর স্ট্র্যাটেজি ফলো করে মেজর মেথড ফলো করে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করতে পারি নতুন টেকনোলজি নেয়ার জন্য বা একটা ভালো প্র্যাকটিস অ্যাডপ্ট করার জন্য যাতে করে তারা করে এই যে ফোক মিডিয়ার কথা বলেছে মানে লোকশিল্প লোক সাহিত্য তোমরা টেলিভিশনে কোনো সময় যে কুদ্দুস বয়াতিকে গান গাইতে দেখো সে নানা বিষয় নিয়ে গান করে পার্টিকুলার একটা টপিক নিয়ে ট্যাক্স দাও ট্যাক্সের একটা তার গান আছে স্যালাইন খাও সেটা নিয়েও তার একটা আলাদা গান আছে নেচে নেচে ঢোল বাজিয়ে বাজিয়ে গান করে তারপর এখন মাস্ক পরো সেটা নিয়েও তার গান আছে তো এরকম ফোক মিডিয়া যখন আমরা টেলিভিশনে শো করার উদ্দেশ্যে নয় যখন টেলিভিশনে শো করব এগুলো পাপেট শো ছোট নাটক কার্টুন শো পুতুল নাচ এগুলো দিয়ে যখন আমরা তাদেরকে শিক্ষণীয় কিছু শিখাবো টিভিতে হলে সেটা মাস মিডিয়া আর যদি ফার্মারের এলাকায় ছোট্ট একটা গ্রুপের মধ্যে হয় তখন সেটা গ্রুপ মেথডের মধ্যে পড়বে দেখো ড্রামা পাপেট শো কার্টুন শো সংস ফার্মার ফিল্ড স্কুল একটু আগে তোমাদের একটা ছবি দেখিয়েছি 20 জন 25 জন বসে গোল করে বসে ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট নিয়ে শিখছে সেটা হচ্ছে ফার্মার ফিল্ড স্কুল ওটা গ্রুপ মেথড ফার্মারের র্যালি যদি ছোট পরিসরে 20-22 জন ফার্মার নিয়ে একটা ছোট্ট র্যালি করে এই এটা র্যালির আবার প্রেক্ষাপট ভেদে যে অনেক মানুষের বিশাল র্যালি ইট লুকস লাইক ক্যাম্পেইন তখন তাহলে এটাকে যদি ক্যাম্পেইনের মতো হয়ে যায় তাহলে সেটা মাস ম্যাথ